এই শব্দটি শুনে বিজ্ঞানীদের মাথা ঘুরে যায়। সালটি ছিল 1999। মেক্সিকোর একটি পুরাতন মন্দিরে আর্কিওলজিস্টরা একটি কঙ্কাল খুঁজে পায়। তার হাতে ছিল দেখতে অদ্ভুত একটি জিনিস। তারা ভেবেছিল এটি একটি প্রাচীনকালের খেলনা হবে, তাই তারা এটিকে সাথে করে নিয়ে চলে যায়। কিন্তু একটি বিজ্ঞানী এটির উপর ফু মেরে দেয়, যার ফলে সেখান থেকে একটি ভয়ঙ্কর শব্দ বেরিয়ে আসে, যার ফলে সেখানে থাকা লোকরা জ্ঞান হারিয়ে ফেলে। শব্দটি ছিল ঠিক এরকম। এটা ছিল অ্যাজটেক সিভিলাইজেশন, মৃত্যুর বাঁশি, যেটা শত্রুদের ভয় দেখানোর জন্য বাজানো হতো।